আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি। ভাই, আপনি ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ। জি ভাই, এখানে এই জোড়াটা। এই জোড়াটা হচ্ছে ক্লাসিক নিউট্রিশনের বাজিগার। তো এই জোড়াটা সচরাচর দেখা যায় না। এখানে পাশে দেখেন এইটা পাবেন, কিন্তু ওইটা সহজে পাবেন না, পাইতে গেলে অনেক কষ্ট হবে। তো এই বাজিগার জোড়াটা রানিং জোড়া। জোড়াটা চাচ্ছি 750 টাকা। তো কেউ যদি নেয় 650 টাকায় আমার থেকে নিতে পারবে। ভাই আর এগুলো তো ক্লাসিক বাস ফিগার পাচ্ছি। হ্যাঁ, এগুলো ক্লাসিক বাজিগার। এগুলো হচ্ছে সেম কালার রয়েছে, ওই জোড়া দেখছেন ওটাও সেম কালার। তো এখানকার থেকে কেউ যদি নেয় তাহলে এগুলো 700 টাকা জোড়া চাওয়া দাম রানিংটা। আর সেলের বিক্রির দাম হচ্ছে 600 টাকা। আর ভাই যেটা নিউ অ্যাডাল্ট আছে সেটা হচ্ছে 600 টাকা চাওয়া দাম আর 500 টাকা বিক্রির দাম। এখানে দুই জোড়া রয়েছে, তো এই জন্য আর কি। আবার তো নিচের এইগুলো। নিচের যেগুলা দেখতে পাচ্ছেন ওখানে রানিং আছে, তারপরে নিউ অ্যাডাল্ট আছে। নিউ অ্যাডাল্ট গুলা বিক্রির দাম 500 টাকা, আর রানিংটা 600 টাকা, 650 টাকা, এটাই আর কি বিক্রির দাম রানিং পাখি। তো দাম একটু বেশি হলেও রানিং পাখি এই দামে আর কি সবাই কেনা বেচা করে। তো আমিও এই দামে সেল করে থাকি। কেউ যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন। আর নিচে আছে যেগুলা সেগুলা হচ্ছে বাচ্চা সেমি অ্যাডাল্ট। তো ওগুলা বয়স মোটামুটি 2 মাস 2.5 মাস এরকম বয়স। তো ওগুলা যদি কেউ নেন 350-400 টাকা করে রাখা যাবে। জি ভাই, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে আমার দিবেন। লোকেশন হচ্ছে সাভার এনাম মেডিকেলের পাশে। আর আমার পার্সোনাল একটা ইউটিউব চ্যানেল আছে, এই সেম ক্যাটাগরির আপনার ব্লগিং চ্যানেল। এই পাখির ভিডিও আমি ওখানে ছাড়ি। তো আমার চ্যানেলের নাম হচ্ছে নাহিদ হোসেন বিডি। তো যারা আপনার দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, এবং জি আমার অবশ্যই ভাই। দর্শক যারা আছে অবশ্যই আপনার চ্যানেলে যাবে ইনশাল্লাহ। তো আমার ফোন নাম্বারটা হচ্ছে 01731897747। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং এই ফোন সবসময় আমার সাথে থাকে। তো কারো যদি হাঁস মুরগি এবং পাখি কবুতর ঘুঘু এগুলো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি সবচেয়ে কম দামে আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।